হ্যালো বন্ধুরা, আমি অমরেশ। আজকে আবার এসে গেছি একটি নতুন ব্লগ নিয়ে। কালী পুজোয় নিজের শরীর অসুস্থ ছিল এবং নিজের ক্লাবের পুজোর ব্যস্ততার কারণে একটিও ব্লগ দিতে পারিনি। তাই জন্য আজ অষ্টমী কালী পুজো বাড়ির পাশ থেকে কিছুটা দূরে 5-6টা পুজো হচ্ছে, তোমাদের দেখাচ্ছি। ঠিক আছে, দেখো আজকে ব্লগে আমরা সবাই সাইকেল নিয়ে বেরিয়েছি, কারণ বাড়ির পাশে পুজো হচ্ছে। এই কারণে আমরা 5 জন বেরিয়েছি সাইকেল নিয়ে। দেখতে থাকো। দেখুন, এই 5 জন বেরিয়ে পড়েছি পুজো দেখতে। এখানে পঞ্চমী কালী পুজো হচ্ছিল, অনুষ্ঠান হচ্ছে। দেখো সবাই, Shoulder. Remix.
দেখা যায়নি।